তো গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের ঘর দেখাবো। চলুন দেখেন। এটা হচ্ছে আমাদের সামনে রুম। ব্যাস সব ডুবে গেছিলো, এখানে সব ডুবে গেছিলো। এখন পরিষ্কার করছে তো দেখেন নিচ থেকে ডুবে গেছে। দেখছেন কিরকম হয়ে গেছে না, এরকম কিরকম উঠে গেছে, বাকি চলে গেছে। দেখেন খাটটা সব ডুবে গেছে, তো ভরে গেছে, সব হয়ে গেছে, সব পড়ে গেছে, সব পড়ে গেছে, সব পড়ে গেছে। দেখেন আপনাদের উঁচা থেকে দেখাচ্ছি, দেখতেছেন না, সব পড়ে গেছে। সব একদম সব খাতাম। আমাদের রুমে ওয়াটাফটাও ফেলাই দিছে। এটা একটা ছিল ওয়াটাফ, সেটাও ফেলে দিছে। আর আমার পিপিটা তো একদম পচে গেছে, পচা।